ক্যাপ উড়ে গেছে না? কি এক অবস্থা, ক্যাপ উড়ে গেছে। রাস্তা মোড় নতুন রাস্তা হয়েছে, দেখেন রাস্তাটা রাস্তা। যাচ্ছি বারো রাস্তার মোড়ে, শেষ পর্যন্ত চলে এসেছি বারো রাস্তার মোড়। এটা হচ্ছে বারো রাস্তার মোড়। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে বারো রাস্তার মোড় কত সুন্দর। 12টা রাস্তা আছে, ডাবল লাইন করে 6টা রাস্তা আর কি, ডাবল করে আর কি 6টা রাস্তা আছে ডাবল করে দেখাচ্ছি। সাইডে রাস্তা সাইডে গেছে, রাস্তার কোনো অভাব নেই। দেখাচ্ছি এটা চলে গেছে পুরা বিমান চত্বরের দিকে। এটা গেছে হচ্ছে আম চত্বর সামনেটা, এটা গেছে বাইপাস, নাটোর বাইপাস। এই তো আর এইটা গেছে সামনেটা গেছে ভদ্রা। একবার দেখবে সব ঘুরো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের মতো শেষ করছি এখানেই। গুড বাই, টাটা।